রমজান উপলক্ষে এবং আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, এটা 21%। বাজার থেকে মাংস নিয়ে এসেছি, মাংসটা আমার ফ্রিজে ডিপ ফ্রিজে বরফ হয়ে গেছে। আমরা এটা যদি বরফ ছাড়াতে চাই, মেহমান আসছে দ্রুত রান্না করতে চাই, জাস্ট এটাতে দিব, ডিফ্রস্ট অপশনে দিব, 2 মিনিটেই এটা বরফটা ছাড়িয়ে দিবে, নরমাল হয়ে যাবে, ব্যবহারের জন্য হয়ে যাবে। এই যে ডিফ্রস্ট আছে, ডিফ্রস্ট আছে, পাওয়ার মিডিয়াম, লো, হাই আছে। তাহলে এটা শুধু যে আপনি একটা মাইক্রোওভেনে কিন্তু অনেক কিছু মাল্টি ফাংশন আছে, সেই মাল্টি ফাংশন গুলো আমাদের এই জাদ্রু মাইক্রোওভেনে করা যায়। এটা হচ্ছে 17 লিটার হবে, ক্যাপাসিটি হচ্ছে 17 লিটার এবং ওয়াটে যদি আমরা বলি, ওয়াট হচ্ছে 700 ওয়াট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা মাইক্রোওয়েভ ওভেন দেখাবো ফ্যামিলি ইউজের জন্য। ফ্যামিলি ইউজের জন্য কিন্তু খুব বড় মাইক্রোওভেন প্রয়োজন হয় না, সবাই চায় একটা ছোটর ভেতরে বেস্ট। তো তাদের জন্য জাদ্রোর মাইক্রোওয়েভ ওভেন আমরা কথা বলবো। জাদ্রো সম্পর্কে অনেকেই জানে, বাংলাদেশে অলরেডি রিনাউন ব্র্যান্ড। তো জাদ্রোর এই প্রোডাক্টগুলো কিন্তু তারা নিজেরাই ইম্পোর্ট করে আনে এবং নিজেরাই সেলস করে। তো জাদ্রো সম্পর্কে আমরা জানবো ঈদ উপলক্ষে, ঈদ এবং মাহে রমজান উপলক্ষে ধামাকা একটা ডিসকাউন্ট চলছে, বিস্তারিত আমরা জানবো। আর আজকে আমাদের সাথে রয়েছে জাদ্রো থেকে সাইফুল ভাই। সাইফুল ভাই কেমন আছেন? জি ভালো আছি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, বাজারে আসলে অনেক মাইক্রোওভেন আছে, মানে জাদ্রোর মাইক্রোওভেন আর তাদের সাথে পার্থক্যটা কি? কেন আপনাদের ওভেন মানুষ কিনবে, আমাদেরকে যদি একটু বিস্তারিত জানাবেন। প্রথমেই বলতে চাই যে ইউর কমফোর্টেবল লাইফ বিগিনিং উইথ দ্য মাইক্রোওয়েভ ওভেন। মাইক্রোওয়েভে একটা সবসময় এখন একটা প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, সবার বাসায় লাগে, সবার বাসায় ব্যবহার হয়, সবাই আমরা চাকরি করি, বিভিন্ন কাজ করতে হয়, সেক্ষেত্রে জাদ্রুর মাইক্রোওভেনটা সবচেয়ে একটা কোয়ালিটি প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে এসেছে। এবং এই প্রোডাক্টটা আমরা আনি চায়না থেকে, চায়নার গ্লান্স কোম্পানি, যেটা পৃথিবীর নাম্বার 1 মাইক্রোওয়েভ ওভেন কোম্পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওইখান থেকে সরাসরি নিয়ে আসি। সরাসরি আপনারা নিয়ে আসেন? আচ্ছা, এটার সাথে কোনো ওয়ারেন্টি আপনার কাস্টমারদেরকে প্রোভাইড করেন? এটা আমরা 1 বছরের গ্যারান্টি দিচ্ছি। 1 বছরের গ্যারান্টি? আচ্ছা, 1 বছরের সকল পার্টসেরও গ্যারান্টি থাকছে? হ্যাঁ, সকল পার্টসের গ্যারান্টি আছে। এটা কিন্তু শুধু মাইক্রোওয়েভ ওভেন না, এটা কিন্তু কিছু মাল্টি ফাংশন আছে। আচ্ছা, মাল্টি ফাংশন আছে। স্পিড, এটা ডিফ্রস্ট আছে। ডিফ্রস্টটা বলতে আপনি কি বোঝায়, আপনার ফ্রিজে, ডিপ ফ্রিজে যে সময় খাদ্যদ্রব্য, মাংস কিছু রেখে দিলেন, সেগুলো আপনি যদি নরমাল করতে হয়, দেখা গেল আগে আমরা সময় লাগতো 2-3 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখা লাগতো, অর্থোডক্স সিস্টেমে। কিন্তু এটা না, এটা আপনার দ্রুততম সময়, মানে সর্বোচ্চ 1 মিনিটের ভিতরেই ডিফ্রস্ট। লাইক আমি বাজার থেকে মাংস নিয়ে এসেছি, মাংসটা আমার ফ্রিজে ডিপ ফ্রিজে বরফ হয়ে গেছে। আমরা এটা যদি বরফ ছাড়াতে চাই, মেহমান আসছে দ্রুত রান্না করতে চাই, জাস্ট এটাতে দিব, ডিফ্রস্ট অপশনে দিব, 2 মিনিটেই এটা বরফটা ছাড়িয়ে দিবে, নরমাল হয়ে যাবে, ব্যবহারের জন্য হয়ে যাবে। এখানে আপনার যেমন টাইমার সিস্টেম আছে, আপনি দেখেন। ওকে, এটা হচ্ছে বাটন টাইমার সিস্টেম গুলো আছে, বাটন 0 থেকে আছে। আচ্ছা, আপনার কোনো 30 মিনিট পর্যন্ত আপনারা টাইম দিতে পারবেন। তাছাড়া এই যে আমার এই যে ডিফ্রস্ট আছে, ডিফ্রস্ট আছে, পাওয়ার মিডিয়াম, লো, হাই আছে। তাহলে এটা শুধু যে আপনি একটা মাইক্রোওভেনে কিন্তু অনেক কিছু মাল্টি ফাংশন আছে, সেই মাল্টি ফাংশন গুলো আমাদের এই জাদ্রু মাইক্রোওভেনে করা যায়। আর জাদ্রু মাইক্রোওভেনের যে বর্তমান যে প্রাইসটা, এই প্রাইসটাও আসলে আমরা অনেক বিশাল একটা স্পেশাল প্রাইস দিয়েছি। আপনারা এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন? রমজান উপলক্ষে এবং আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, এটা 21%। মানে এটা 21% ডিসকাউন্ট, 21% ডিসকাউন্ট। আচ্ছা, মানে প্রাইসটা শুনলে কিন্তু আপনারা আসলে, আমি যারা আছেন ভিডিওটা দেখছেন, সবাই মানে কিনতে চাবেন। যাদের মাইক্রোওভেন নাই, আশা করি যে সবাই এই অফারে আপনারা মাইক্রোওভেন নিতে পারবেন। ভাইয়া, আচ্ছা, এখন আগের প্রাইস ছিল কত আর বর্তমান প্রাইস? আগের প্রাইসে সম্মানিত কাস্টমারদের বলছি যে আগের আমাদের প্রাইস ছিল হলো 6350 টাকা। আচ্ছা, বর্তমানে আমরা দিচ্ছি হলো 4990 টাকা উইথ ডেলিভারি কস্ট। 4990 টাকা এবং হচ্ছে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ফ্রি ডেলিভারিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরকম একটা অফার বাংলাদেশে কিন্তু কেউই দিতে পারবে না। তো হ্যাঁ, আমি এই বিষয়ে আপনাকে চ্যালেঞ্জ দিতে চাই, আমাদের সম্মানিত কাস্টমারদের বলতে চাই যে তারা মাইক্রোওভেন খুঁজুক। মার্কেটে যারা কেনে, কাস্টমার যারা কেনে, তারা বিভিন্ন ভ্যারাইটিস ব্র্যান্ড দেখে, সেই ব্র্যান্ড দিকে কম্পেয়ার করে যে আসলে এই 17 লিটারের একটা মাইক্রোওভেন 4990 টাকায় পাওয়া যায় কিনা। আচ্ছা, একটু যাচাই করে দেখেন আপনারা। সম্প্রতি আপনারা সবাই জানেন আসলে মাইক্রোওভেন চাইনিজ ইম্পোর্টেড রিলেটেড প্রোডাক্টে 30% প্রাইস অনেক বাড়ছে, কিন্তু আমরা কিন্তু বাড়াইনি। আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে এটা হচ্ছে 17 লিটার হবে, ক্যাপাসিটি হচ্ছে 17 লিটার এবং ওয়াটে যদি আমরা বলি, ওয়াট হচ্ছে 700 ওয়াট। আচ্ছা, 700 ওয়াটের এটা যদি আমি মাইক্রোওভেন সাধারণত বাসায় দিনে হয়তো যদি আমরা 4 বার 5 বারও ইউজ করি, 10 মিনিটের বেশি কেউ ইউজ করবে না সর্বোচ্চ। তো আমরা যদি সারা মাস চালাই ভাই 700 ওয়াটের এই মাইক্রোওয়েভ ওভেনে, আমাদের বিল কেমন আসবে? অনেকে বিলের আপনাকে বলি, একটা ইঞ্জিনিয়ারিং ক্যালকুলেশন আছে, যদি আমি 1000 ওয়াটের কোনো জিনিস 1 ঘন্টা ব্যবহার করি, তাহলে 1 ইউনিট হয়। 1 ইউনিটের খরচের দাম পড়ে হলো 5 টাকা। তাহলে আপনি 1 ঘন্টায় যদি হয়, 1 ঘন্টায় আপনার কত পড়তেছে? 5 টাকা। তাহলে এবার আপনি হিসাব করেন। আচ্ছা, যদি আমি রেগুলার 1 ঘন্টা করেও চালাই,
মাসে 30 দিনে 30 ঘন্টা 150 টাকা, মানে 150 টাকার বেশি আপনারা বিল, আর একদিনে তো 1 ঘন্টা আপনি চালাবেন না। আসলে আমরা যারাই ব্যবহার করি, আমিও দেখি না বাসায় কখনো 10 মিনিটের উপর এগুলোতে কাজ হয়েছে। আর যে সময় রান্না বান্না করা থাকে সেই সময় হয়তো বা মাঝে মাঝে উইকেন্ডে আমরা ব্যবহার করি, 1-2 বার হয়তো একটু বেশি ইউজ হতে পারে। আচ্ছা, তো চমৎকার। সেক্ষেত্রে আর একটা বিষয় আছে, আমি বলি মার্কেটে তো অনেক ধরনের তথ্য দেয়, ধরেন 20 লিটার আছে, अवेलेबल আছে, 17 লিটার আছে, কিন্তু মার্কেটে আসলে কাস্টমারের বোঝার উপর নাই যে কোনটা 17 লিটার কোনটা 20 লিটার। লেখে নিয়ে আসছে অনেকেই, ডাইমেনশনটা দেখুক আর একটা 20 লিটার কম্পেয়ার করুক, সেটাই ইজি আন্ডারস্ট্যান্ড করতে পারবে কাস্টমার, বুঝতেই পারবে যে এই মাইক্রোওভেনটা আসলে প্রকৃতভাবেই 17 লিটার। অনেকে যে আছে 20 লিটার 25 লিটার, এগুলো আসলে 20 লিটার 25 লিটার না। কাস্টমারকে যাচাই করতে হবে যে স্টিকারের পর আমাকে ট্রাস্ট করলে হবে না, বা স্টিকার পরে ট্রাস্ট করলে হবে, বা টিভি বিজ্ঞাপনে এটা 17, এটা 20 লিটার, এটা 25 লিটার। এটার সাথে আমরা ভেতরের স্পেসটা যদি দেখা, একটা দেখা যাচ্ছে ট্রে দেয়া আছে, টেম্পারড গ্লাস দেয়া আছে, এটা ভেতরে থাকবে, এবং ভেতরটা হচ্ছে ফুল হোয়াইট ন্যানো কোটিং করা আছে কিন্তু। আচ্ছা, কোটিং করা আছে, সেক্ষেত্রে খাবারটা আবার ময়লা পড়লে আপনারা ইজিলি পরিষ্কার করে ফেলতে পারবেন। তো খুবই চমৎকার। এবং হচ্ছে এটা হচ্ছে এপাশে একটা হ্যান্ডেল দেয়া আছে, আর এটাতে এখন ডিসকাউন্ট চলছে, আমরা আবারও বলছি 21% ডিসকাউন্ট। আর অনেকে বলতে পারে এত কমে দিচ্ছে, সেক্ষেত্রে এই প্রোডাক্টের সাথে কিন্তু 1 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। সেক্ষেত্রে 1 বছরের মধ্যে যে কোনো ধরনের প্রবলেম হলে আপনারা এটা সলিউশন, এটা ফ্রি সার্ভিস। এটার ভিতর কিন্তু কুকিং টাইম আছে, আপনি টাইম সেট করলেন নির্দিষ্ট সময়, সেই নির্দিষ্ট সময় পরে অটোমেটিক্যালি সে অফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। আর আমরা দর্শকদের সুবিধার্থে আবারও বলে দিব, মাইক্রোওভেন হচ্ছে খাবার গরম থেকে আপনারা সকল কাজই করতে পারবেন। এটাতে 30 সেকেন্ডে যে আচ্ছা 30 সেকেন্ডে যে পানি গরম করবেন সেটা দিয়ে আপনারা চা বানিয়ে খেতে পারবেন। তো আপনারা যারা চাচ্ছেন একটা 5 জন 7 জন 10 জনের মেম্বারের জন্য কিন্তু 17 লিটারটাই এনাফ। আপনারা যারা নিতে যাচ্ছেন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এটাতে আপনি পিজাও তৈরি করতে পারবেন, পিজাও তৈরি করতে জনপ্রিয় যে উপাদান, যেহেতু মাল্টি ফাংশন, এই পাশে আপনারা দেখেন মাল্টি ফাংশন, এটা কিন্তু পিজাও আপনারা তৈরি করতে পারবেন। তো যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, ছবিও আছে দেখেন পিজা। আচ্ছা, এই জন্য পেজে আমরা দেখিয়ে দিচ্ছি, এটাতে পিজা টিজা সকল আইটেম আপনারা করতে পারবেন, মাল্টি পাওয়ার লেভেলস দেয়া আছে। তো কুকিং অ্যান্ড হচ্ছে কুকিং টাইম আলাদাভাবে দেওয়া আছে, আপনার যতটুকু দরকার আপনারা ওইভাবে নিয়ে নিতে পারবেন। তো সেক্ষেত্রে এটার এখন ডিসকাউন্ট প্রাইস থাকছে 21% ডিসকাউন্ট দিয়ে মাত্র 4990 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সারা বাংলাদেশেই তো ভাই আপনারা যেটা বলছিলেন, সারা বাংলাদেশে আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছে, চাইলে আপনারা অফিস ভিজিট করে নিতে পারবেন। আর দেখা যাচ্ছে এটা এই অফারটা থাকবে কতদিন পর্যন্ত ভাই? এটা আমাদের কাছে স্টক যতদিন আছে ততদিন পর্যন্ত থাকবে। আচ্ছা, সেক্ষেত্রে ঈদের পর পর্যন্ত আশা করি আপনারা পেয়ে যাবেন। যারা আসলে ভিডিওটা দেখছেন একটু দ্রুত অর্ডার করবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফ্রি ডেলিভারির মাধ্যমে চমৎকার এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন। সম্মানিত কাস্টমারদের বলছি যে না, আমাদের পূর্বসূরি বা জ্ঞানী ব্যক্তিরা যেমনই বলতেন, নাম নয় কামই হলো আসল পরিচয়। কাজেই আমরা বিচার করি নাম নয়, এটার যে কোয়ালিটিটা কেমন, মান কেমন, এইটা আপনারা যাচাই করুন। নাম আপনারা যাচাই করেন না, প্রোডাক্টটার কোয়ালিটিটা যাচাই করে তারপরে প্রোডাক্ট কিনেন। আমি শিওর আপনারা জাদ্রু কিনলে আপনারাও আমার মতো বলবেন জাদ্রুতে জাদু আছে। জাদ্রু মানে কোয়ালিটি প্রোডাক্ট, জাদ্রু মানে বিশ্বস্ত একটা অর্গানাইজেশনের নাম।